মেশিন পাতি ওটা ব্যায়াম করতে হবে। আসসালামু আলাইকুম। আপনি তো মানিক ভাই? জি। এই খামারটা আপনার? জি। সবই তো গাভী গরু? গাভী গরু আছে। কতগুলো গাভী গরু এখন আপনার? এখানে আছে মোট হচ্ছে আছে 8-10টা। 10টার মতো গাভী গরু আছে। তো এগুলো কি কি জাতের গাভী গরু ভাই? এখানে মুন্ডি আছে, আপনার মুন্ডি শঙ্কর আছে, আপনার হচ্ছে ফিজিয়ান জাতের আছে, আপনার জার্সি আছে, এবং আপনার খামারে সব উন্নত জাতের গাভী আছে। এটা কি জাতের গরু? এটা মুন্ডি। এটা মুন্ডি। জি। আর এই বড়টা? এটা হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া। খুবই সুন্দর গরু দেখতে, মাশাআল্লাহ। এটা দুধ হয় কতটুকু? 30 লিটার দুধ হয়। এটা রেকর্ড 30 লিটার। জি। এটা কি এখন গাভীন? হ্যাঁ, এটা গাভীন। বাচ্চা দিবে কতদিন পর? 1 মাস পরে বাচ্চা দিবে। 1 মাস পরে বাচ্চা দিবে। এটার দুধ হয় কতটুকু? 30 লিটার। 30 লিটার। জি। তো আপনি কি এগুলো কি বিক্রি করার? হ্যাঁ, অবশ্যই চিন্তা ভাবনা করতেছেন এখন? জি। তো এই গরুটার দাম কত টাকা নির্ধারণ করেছেন বিক্রয়ের জন্য? 4,40,000 দাম চাচ্ছি, কাস্টমার আসলে কিছু কম বেশি করব। 4,40,000 টাকা আপনারা এই গরুটার মূল্য নির্ধারণ করছেন। জি। এখন কাছে ক্রেতা আসার পরে দাম একটু কম বেশি হতে পারে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এই মুন্ডি গরুটার দাম কত নির্ধারণ করা হচ্ছে বিক্রয়ের জন্য? 4,60,000 টাকা। 4,60,000 টাকা আপনারা মূল্য নির্ধারণ করছেন। এটার দুধ হয় কতটুকু? 32 লিটার দুধ হয় পার ডে। জি। পার ডে 32 লিটার দুধ হয়। আচ্ছা, এটা কি এর আগে বাচ্চা দিছে? হ্যাঁ, আগে একটা দিছে। এখন দ্বিতীয় বাচ্চা? দ্বিতীয় বাচ্চা। প্রেগন্যান্ট এটা এখন? প্রেগন্যান্ট এটা। কতদিন পর বাচ্চা হওয়ার? এই আর 25 দিন টাইম আছে। 25 দিন পরে বাচ্চা হবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো মানিক ভাই, আপনার তো অনেকগুলো গরু, সুন্দর সুন্দর গরু, সবই খামার করার জন্য। তো কেউ যদি খামার করতে চায়, নতুন খামারিদেরকে আপনি কি উপদেশ দিবেন? তারা কি ধরনের গাভী কিনে তারা খামার করতে পারে? আপনি ফিজিয়ান, আপনি রানী শঙ্কর এগুলা করলে তারা উন্নত হবে আর কি। আচ্ছা। অন্য কোনো জাত নিলে আর কি তারা লস খাবে, প্রতারণা হবে। প্রতারণার শিকার হবেন। আচ্ছা, তো আপনাদের যে জাত আপনারা দেখাচ্ছেন, এই জাতের গরু নিলে তারা লস খাওয়ার সম্ভাবনা নাই? না না, লস। আচ্ছা আচ্ছা। তো অনেকেই বলেন যে আমরা খামার থেকে গরু কিনি, হাট বাজার থেকে গরু কিনি, সেক্ষেত্রে দেখা যায় যে যে বিক্রেতা তিনি যে দুধের কথা বলেন, বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমরা সেই পরিমাণ দুধ পাচ্ছি না। তো এই ক্ষেত্রে আপনার মতামতটা কি? আমরা দোয়াই দেব, দোয়াই দেখাই দেব। দোয়ায় আপনারা গরুর দুধ দেখাই দিবেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। কালোটা ওই পারে, কালোটা এবং নালা গরুকে এবং চলে
নাকি অনেক সুন্দর সুন্দর গরু। তো প্রিয় দর্শক, আপনারা যদি গরু বড় জাতের গাভী গরু খামার করার উদ্দেশ্যে ক্রয় করতে চান, ইচ্ছুক হন, সেই ক্ষেত্রে মানিক ভাইয়ের খামারে এসে মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। উনি বেশ কিছু উন্নত জাতের গাভী গরু বিক্রয় করবেন। তো ওনার নাম্বার, ফোন নাম্বারটা উনি দিয়ে দিচ্ছেন, আপনারা কাইন্ডলি নাম্বারটা রেকর্ড করে রাখেন। মানিক ভাই বলেন নাম্বার। 017 88 43 05 11। তো আপনারা মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে উন্নত জাতের গাভী ক্রয় করতে পারেন, যেগুলোর দুধের রেকর্ড খুবই ভালো এবং গরুগুলিও দেখতে অনেক সুন্দর, অনেক বড় বড়। আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, অনেক বড় অনেক সুন্দর গরু সবগুলোই।